লোকসভা নির্বাচনে পরাজয়ের পর রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে ফের কৃষ্ণ কল্যাণীকেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। সোমবার রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাসকে সঙ্গে নিয়েই 23 নম্বর ওয়ার্ড থেকে নির্বাচনী প্রচারের কাজ শুরু করলেন কৃষ্ণবাবু। এদিন স্থানীয় মহামায়া মন্দিরে পুজো দিয়ে দেওয়াল লিখন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করেন তিনি। কৃষ্ণবাবু বলেন, সোমবার থেকেই প্রচারের কাজ শুরু করলাম। রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান সামনে রেখেই প্রচারের কাজ চলছে। নির্বাচনে জেতার বিষয়ে আত্মবিশ্বাসী তৃণমূল প্রার্থী। উল্লেখ্য, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা এলাকায় প্রায় 47,000 ভোটে পিছিয়ে রয়েছে তৃণমূল। তবে এই হারের পরেও উপনির্বাচনে কৃষ্ণবাবুর ওপরই আস্থা রেখেছে দল। দ্বিতীয়বারের জন্য বিধানসভা নির্বাচনে সাফল্য লাভের বিষয়ে আশাবাদী তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পুরসভার কোঅর্ডিনেটরদের ব্রাত্য রেখেই প্রচারের কাজ চালানোর অভিযোগ উঠেছিল কৃষ্ণবাবুর বিরুদ্ধে, যার ফলে পুরসভার প্রতিটি ওয়ার্ডেই হারতে হয়েছে দলকে। তবে এবারে রায়গঞ্জ বিধানসভা আসনটি পুনরুদ্ধারে মরিয়া তৃণমূল নেতৃত্ব, আর সে কারণেই দলের সকলকে নিয়ে ঐক্যবদ্ধ প্রচারে নেমে পড়লেন কৃষ্ণবাবু। আজকে আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির এক্স চেয়ারম্যান, রায়গঞ্জের 1 নম্বর নাগরিক তথা এখন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মাননীয় সন্দীপ বিশ্বাসের 23 নম্বর ওয়ার্ড থেকে আজকে আমরা দেওয়াল লেখন চালু করলাম। আজ থেকেই আমাদের প্রচারের ডঙ্কা বেজে গিয়েছে। এখন আজকে আমরা শহরের বিভিন্ন অঞ্চলে প্রচার চালাবো। তাছাড়া আমাদের বাহির অঞ্চলে আজকে কর্মী মিটিংও রয়েছে। কার্যত আজ থেকে আমরা নিজেদের প্রচার সর্বশক্তি নিয়ে আমরা এগোচ্ছি। তবে আজকে সমগ্র রায়গঞ্জবাসী যে হিসাবে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে যে হিসাবে উৎসাহ জাহির করতেছেন, তাতে আগামী দিনে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক ভালো ফল করবে। আজকে যদি মানস ঘোষের মতো প্রার্থী বিজেপি চয়ন করে, তাহলে নিশ্চিত তৃণমূল কংগ্রেসের অনেক ফায়দা হবে। কেননা তৃণমূল কংগ্রেস বিশ্বাস রাখে উন্নয়নের উপর। আগামী বিগত দিনে আপনারা যে হিসাবে দেখছেন রায়গঞ্জ বিধানসভা, রায়গঞ্জ শহর জুড়ে যে হিসাবে উন্নয়ন হয়েছে, আগামী দিনে রায়গঞ্জের সাধারণ জনগণ এই উন্নয়নকে মাথায় রেখে নিজেদের মতদান প্রদান করবেন, এটাতেই আমরা আশ্বাস রাখি, বিশ্বাস রাখি।